নমস্কার বন্ধুরা, সংমিশ্রণ চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বেলুন দিয়ে আমি ঘরটা সাজিয়ে নিয়েছি। দেখে আপনারা বুঝতে পারছেন নিশ্চয়ই কারো জন্মদিন। তো আমার একটা পেট বার্ড আছে মিঠু, ও আজকে 3 বছরে পা দিল। ওরই আজকে একটা সামান্য আয়োজন করেছি জন্মদিন। তো সেগুলো কি করলাম না করলাম আপনাদেরকে দেখাবো। তাহলে চলুন দেখতে থাকুন। বাবু একটুখানি দাঁড়াও তো, শুধু খাও খাও, মাম্মা খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও। হাম করো হাম করো হাম করো না, হাম করে না হাম করে। তার মধ্যে আছে আলু ভাজা, কাঁচকলা ভাজা, মৌরলা মাছ ভাজা, ডাল, আর এখানে ভাত, আর পায়েস আছে, এখানে জল আছে, এখানে চিকেন আছে, মিষ্টি, ফুল, এখানে ধান, আর এখানে কড়ি, সুপারি, আর একটা ছোট্ট পাড়া কেক, আর এখানে প্রদীপ জ্বলছে। তো আমি দিয়েছি খেতে। না হাম করো, পপো খেয়ে নাও। খাও খাও খাও। ধান দুটো ঠেকিয়ে দিয়েছি, খেয়ে না, হাম করে না। দেখি পাপা, পায়েস খাবে তো? পায়েস খাবে? নাও নাও নাও, তোর মধ্যে খাও। তরমুজ খাচ্ছে। এই দেখুন, এখানে ফুল আছে, ধান দুলবো, আর এই ছোট্ট কেক আর পায়েস, এটা আমি মিঠুকে এখন খাওয়াবো। এই দেখুন, এখানে আমি চলে এসেছি। বুঝছো বুঝছো, দাঁড়াও, তুমি কেক কাটবে, পায়েস খাবে, সব করবে। খাও। খেয়েছো? আর খাবে না? চলে আসো, আছো মাম্মা, দেখুন আছো, চলো আছো। ধরো, ধরো, এটা ধরো, পা দিয়ে ধরো। হ্যাপি বার্থডে টু ইউ। হ্যাঁ, হ্যাপি বার্থডে টু ইউ। আচ্ছা বেশ, হ্যাপি বার্থডে টু ইউ, হ্যাপি বার্থডে মিঠু। খেয়েছো? আরেকটু খাবে? নাও এটা, ব্যাস হয়ে গেছে। বাবা ছোনাটা হয়ে গেছে। মিঠু মা ভালো, ভালো খেতে ভালো। আমার মাম্মার হ্যাপি বার্থডে হয়ে গেল। হ্যাঁ, তুমি কেক খেতেছো পাপা? মামা, তুমি কেক খেতেছো? হ্যাঁ কি বল মিঠুকে? কি হয়েছে? কি কি আবার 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 আর কি হলো? কি হলো? কি হলো? আবার খাবি? এটা খাবি? এটা খা, এনে। তুমি আমার সোনা মাটো না। কে গো, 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 কে? আমি মিঠু। হয়ে গেল। পায়েসটা কে খাবে? তোর জন্য যে আমি বানালাম, পায়েসটা কে? আচ্ছা আচ্ছা, আরেকটু আরেকটু নাও পাপা, এনো এনো। আচ্ছা নিচে নামবে। আচ্ছা নিচে আছো। এ হচ্ছে নিচে নামার মশলা।
ও আমার হাতে বসে খাবে, নিজে নিজে খেতে পারবে। ভালো, একটা হাম্পি দাও। ভালো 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 বাবা, একটা হাম্পি দাও। আবার খাও। এখন পায়েস খেতে ব্যস্ত, তখন থেকে খাইছে না। হয়েছে, খাওয়া হয়েছে। চুপ। একটা হাম্পি দাও, একটা হাম্পি দাও। ভালো মেয়ে না তুমি? বাবা, চল চল। কি টুকি পাপা কর, টুকি পাপা, টুকি পাপা। দেখি পাতে চুই করে। ও টুকি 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 কই? বলো কি? তুমি ভালো মা, তো ভালো মা, ভালো মা। কি না না, মাথায় নেব না, আমি মাথায় নেব না। কি হলো? কি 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 হয়েছে? কি বক্তব্য কি বল? কি হয়ে গেল? এটা কি হচ্ছে? তুই নাম, শিগগিরি নাম, মাথা থেকে নাম, নাম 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 নাম। মিষ্টি দেবো না। পাদে পাদে কিছু নাম। এ বাবু, বিছানায় নাম নাম নাম। পড়ে যাবি। কই রে তুই? আচ্ছা আচ্ছা, নাম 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 নাম। ভালো নেই বাবা, গুড গার্ল। মিঠুর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আশীর্বাদ করুন ওই জন্য ভালো থাকে, সুস্থ থাকে। তো আজকের মতো টাটা, আবার নিশ্চয়ই নতুন ব্লগের মাধ্যমে আপনাদের সঙ্গে দেখা হবে।